আছে, বিটল আছে। তোতাপুরি ভালো সবচেয়ে। আমার সদস্য বাড়ি আসছিলাম, তো এখান থেকে তারা খাসি এবং গরু ছাগলগুলো বিক্রি করে থাকে। তো আজকে তারা হাটে নিয়ে যাচ্ছে, দেখা যাক পরবর্তী কি হয়। তারপরে কিছু এইগুলা কেনার চেষ্টা করেন, সামনে যেহেতু ঈদ আছে। খাসি নিয়ে মানে কয়েকজনই করতেছে, 2-3 জনে ফোন দিয়েছে বরিশাল থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে, যে আমার তোতা ছাগল খাসি কিনে দাও। তারপরে হরিয়ানা তা হলো ছাগলের মেলা জাত আছে। সবচেয়ে হলো আপনার ভালো সব দিক দিয়ে ব্ল্যাক, এই যে এইগুলা দেশি গুলাই, এটা মাছ টেস্ট বেশি। আমারটাই খাই হইছে একশো তাজা কিন্তু হার সাজা ওটা তো ডিফারেন্ট করে। তাজা দাদা চাল খাওয়াই 2 বেলা করে ফটিক ভাই যে ইয়ে করাইলে হেও আবার মোটামুটি ভালোই হাসি টাসি ভালোই বসে। চাল খাওয়াই বুঝি দেয় চিনেন না ফটিক? চাচা করে যাও। জন্য পশম বড় বড় ওই দুইটা নিছিল তারও না? 200 কম 13,000। এটা 14,000 হবো, 14,000 আর এই দুটো আলি 23-24 পাবো। তা বেশি পড়ছে দাম তাহলে, দুইটা যদি 23-24 হয়, মেলা দাম বেশি বেড়ে গেছে। দাম বাড়তে তো 1,000 টাকা পুরা কেজি, পয়সা কম নাই। এখন হলো আপনার কেনাই হলো আপনি যেতে লাগবো নয়তাল দ্বারা। এই দুইটা আনছি মানবতায় ঠিক আনছি হের দ্বারাই মনে করে, কারণ এই দুইটা নিয়ে পালতে পারবো তাও কয়েকটা দিন, কিন্তু ওই যে অন্য তো হলো ঈদ ধরে গেছে গা, দাঁতে নাই কিন্তু হলো গিট্টে গিট্টে ধরতেছে। ওই দুটো পালাই দূর। আমি আজকে এক দালালের কাছে জিজ্ঞাসা করছিলাম যে এই ছাগলগুলা কত টাকা করে কেনা হয়েছে, তখন বলছে 26,000 টাকা জোড়া। একটা কথা কি, এই ছোট ছোট ছাগলের বাচ্চাগুলা যে 26,000 টাকা জোড়া হয়, তাহলে বড়গুলার দাম কীরকম হতে পারে? তো তাদের কথাগুলা আসলে একদম বানোয়াট থাকে আর ভিত্তিহীন, যে কথা কোনো যুক্তিতেও আসে না। তো যাই হোক, যারা ছাগল বা গরু ছাগল কিনেন, দালালদের হাত থেকে আপনারা বিরত থাকবেন, কারণ ওরা ওদের ইনকাম সোর্সটা রেখেই তারপরে দামাদামি করবেন। এবং কখনো কোনো দালাল নিয়ে কোনো জায়গায় গরু ছাগল কেনার জন্য যাবেন না, কারণ ওরা ওদের টাকাটা যে বিক্রি করবে তার সাথে শেয়ার করেই সব কিছু করে।